আসসালামু আলাইকুম ভাই নাকুল বেকুন আরাম আছে বলে আশা করি আর নাম হইতে হোসেন আহমদ আয়া যারকা ভিডিও লয় অনার মন্তেছে ইবো এদি কেরবা ওতেন হইলে যে তারা নাকি এমআই ফং তঙ্গরের এমআই ফং আমাদের আবার গ্লোবাল বাসেন তঙ্গর দিতারানো এটা নাকি চাইনা বাসেন তঙ্গরের তারা তেকানা কাকি জাহাজ দেখি ইন হইলে হনগা ডিকশনারি গুলো হনগা ইনলা ইংলিশ স্পিকিং লাই সব হইয়াগুলো ইন হইলে এ জানেন নাকি ইংলিশ আবাস থাকে এগিন নুয়াই চাইনা আবাস হইতে এই তারার লাই দে আর ফেসবুক পেজ হুসেন নলেজ ফ্যাক্টরি ফেসবুক পেজ তো ইবা হয়ে দে হুসেন নলেজ ইউটিউব চ্যানেল ওই আর ইউটিউব চ্যানেল দে হুসেন নলেজ ফ্যাক্টরি তো ইন হইলে সাইম আসলে এর ডিকশনারি গুকুলি আসলে আই থিংক হই এর ডিকশনারি মাঝে কি আছে এর ওতিন আবাস আছে কিন্তু ওয়ার্ড ইবারে ফুনিবারে আবাস আছে তো চাইনা ভাষা আছে যে তারা তিন ইঙ্গুট মারলে মতর এবার চীনা আবাস লেখা যায় আবাস শোনা যায় বোধে এবার কি আবাস শোনা যায় বোধে চাইনা আবাস শোনা যায় বোধে আর তেল হইলে আবাস শোনা যাচ্ছে think ইংলিশ আবাস শোনা যায় না আরে thinking তো যে তারা নাকি চাইনা ভাষা চাইনা রুম ইন্ডা এমআই মাদে ইন্ডা রুরো ইনতং করে রে রে জানা হাজগুরি রে পানো মাদে আছে তারা তঙ্গ ইস্তেমাল করে দিই নিয়ে এখানে মাদে ইঙ্গুর মারলে মতর thinking আবাস যাচ্ছে ঠিক ন চীনা আবাস হয়ে যাবে নহলে আরো চাই আরো সব কল আছে আরো সব কল আছে ইন্ডা স্যার লাই এখানে আরো শুনতে মনে হয় নহলে অদতে hello hi how are you I'm good how are you good do you speak English a little are you American yes where are you from I'm from California nice to meet you nice to meet you too বাইন করেন পুণ্য দে ইন্নারিয়া ইন্ডিয়া সব ওইখানে ইস্তেমাল করলে মতো সিনাম মাঝে আরবি মাঝে আগে না হয়তো হাম করা হচ্ছে তো ইন্ন হলে ইন ক্যাঙ্গুরি করিব এর সাইম লাউরি পরিবারি বেলা বলে আঙ্গুর ফুনি ভারি বেলা বলে ইংলিশ আবাসলে ফুনি ভারি বেলা বলে এমআই হুম মাঝে হাম করা করে ইন ক্যাঙ্গুরি করে এবলা সাইম চাইলে পয়লা শুরু মাঝে আনাতে কি করা হরু হলে প্লে স্টোর আছে তার প্লে স্টোর খোলা হরু প্লে স্টোর মাঝে 60 বছর মাঝে কিমার জমিন হইলে গুগল টেক্সট টু স্পেস ইঞ্জিন হইবা আছে যে ওটি উঠতে দিয়ে গুগল টেক্সট টু স্পেস ইঞ্জিন বলে স্পেস বলে উঠতে দিবে আর ওটা করজু এবার ওটা করলে এই জানা নাকি ইয়ানা আতিন অনস্টল দিয়ে গেল ইনস্টল করে দিতে লাই আর অনস্টল হয়ে ধার যে তারা তিনি কি আছে যে তারা তিনি কি আছে তারা তো অনস্টল উঠে কি জানতে আছে তাহলে তো তোমাতে অনস্টল না ইনস্টল হয়ে উঠিব তো এবার ওকে টিপ মারলে যাবে প্লে স্টোর আছে তারা তিন এবার ইনস্টল করলে যাবে পয়লা স্টেপ হয়ে যায় এবার ইনস্টল প্লে স্টোর নাই যে তারা হ্যাঙ্গুরি গণ্য হলে অদতে অনেক ব্রাউজার মারা যায় বাদে অনেক ক্রোম মাঝে এই ধরো
হনক ব্রাউজার মাঝে বাজে অতদে টয় ফেরিবে যেবা সাইজ বছর মাঝে বাজে গুগল টেক্সট টু স্পেস মামলে আগে জানা যায় এবারে আইবাজে ওর এবারে আইবাজে এদের দুর্মাদে ইনস্টল করলে দেবে হ্যাঁ নাহলে গুগলে তো ইনস্টল করে পারে প্লে স্টোর থেকে ইনস্টল করে পারে তো গুগলের প্লে স্টোর কি বেশ কম আছে নহলে প্লে স্টোর মাঝে প্লে স্টোরতে যদি ওনারা অনগ্য সব ডাউনলোড করে জন্য হলে এটা করে অটো ইনস্টল করে দিয়ে ওনাতে আর ইনস্টল করা না হবে ডাউনলোড করে যাবে মাঝে মাঝে ইনস্টল করে দিয়ে গুগলেতে যদি অনগ্য ব্রাউজার তিন যাইরে তোমরা ডাউনলোড করে জন্য হলে তো সেঙ্গারা হরব ডাউনলোড করতে হলে আবারই বারে তো আইবা দে ইনস্টল করা হরব ডাউনলোড করতে হলে ইনস্টল নয় এটা অটোমেটিক জানা কাগজ বেশ কম ব্রাউজার লয় এগিয়ে তেনে হলে ইনস্টল করতে হয়ে ব্রাউজারতে করলে করো প্লে স্টোরতে করলে করো করতে হয়ে নহলে তো বাদে স্টেপ টু করা হরব স্টেপ টু মারা ব্যাগ জায়গে বাদে ফোনের সেটিং মা যাবে ফোনের সেটিং মা যাইলে ফোনের সেটিং মা নিচে মিকে যাইলে অ্যাডভান্স সেটিং বলে বা এডিশনাল সেটিং বলে হবে আছে এডিশনাল সেটিং মা গো সিবিবা সিবিলে accessibility এবার ওকে সিবিলে নিচে বেরে দিয়া মগো সিবিলে এরে নিচে মিকে যাইলে টেক্সট টু স্পেস আউটপুট বলে হবে আছে দিয়ে জানি না এবার ওকে সিবিলে তো বাদে তোমরা ইয়ান্তিন আই বাদে প্রিফার্ড ইঞ্জিন বলে হবে আছে দিয়ে ইয়ান্তে আই যাইলে ইয়ান্তে তোমাতে চাইনা বলে হয়ে থাকিব ইনস্টল করে যদি তাহলে ইবা ইনলা কালমা রঙ না থাকিব ইবা আলোক আন্ধার মিকা রঙ হয়ে থাকিব এই টাইমে ডেঙ্গুর গো ভর্তি সিবি দিয়ে কালমা রঙ ইবা ভর্তি হয়ে থাকা হরব তো বা ডেঙ্গু সিবিলে এরা আইলে যদি গুগল টেক্সট টু স্পেস ইঞ্জিন বলে হবে পাওয়া হরবে আমরা সিনা যদি হনাকা সিনা এআই ইঞ্জিন বলে হয়ে পাওয়া হোক না হনাকান পাওয়া এনে হইলে তোমাদের সিনা লেখা বই পাওয়া তো বা এরা যদি গুগল টেক্সট টু স্পেস ইঞ্জিন পাওয়া এনে হইলে প্রিফারেড ইঞ্জিনের মধ্যে তো বাদে ল্যাঙ্গুয়েজের মধ্যে বাদে বদলে দিতে পারবে ল্যাঙ্গুয়েজের মধ্যে বাদে তোমার লাগাতে ইংলিশ ইউনাইটেড ইংলিশ স্টেট দিলে কি আমেরিকান ইংলিশ দিলে কি এটা ইংলিশ আমার বোর্ড দিলে ইংলিশ আছে ইন তিন তোমার মনে হয় দিতে পারবে যে ইংলিশ লাগে ইংলিশ গোয়া সিলেক্ট করে দিতে যাবে তো বাদে ওই কি দূরে গিয়ে এরাই বাদে টেস্ট করে চাই পারবা ইংলিশ নে আজ চাইনা তাই গিয়ে This is an example of speech synthesis in English. তো এই আলো তোমাদের যদি ইংলিশ ওই এনে হলে কিন্তু পেলে মাইলে মাত্র ইংলিশ মাতিলে যদি তো তোমরা ওটা দেশে নাই মা যাই মাতি জেনিন ওয়াটার কলার জেনিন ইংলিশলি মাতিতে চাইবা এমবাগুন কি মাতিব ইংলিশলি মাতিব তো এরে আছে ওতিন স্পেস রেট বা পিটিএস বলে হবে আছে এই দুয়া গিনো নলেজ ইন অটো এই নজর লাইলে যদি আবাস আস্তে আস্তে হয়ে যাবে অন্যলে আবাস এ দুয়া দিয়ে যাবে এই নলারে দে এটা লাই এই নলাগিলে নলাজ ইন অটো আছে দেখুন ঠিক আছে তো গরিব আর বলে আশা করি তো অসুস্থ না পারলেও আইন দেখাই দিন নট এনে হলে যদি কমেন্ট আয় বুঝার লিয়ে বুঝি পাইছো বলে আশা করি আসসালামু আলাইকুম our Facebook page, a Hussein Knowledge Factory Facebook page. तो इबा हुए दे Hussein Knowledge YouTube channel. वो इधर YouTube चैनल है Hussein Knowledge Factory.